আপনারা এই অ্যালনটা আইছে আপনার ভারত সরকারের তরফ থেকে। তো এই বস্তুটা আপনার একটা ইমার্জেন্সি অ্যালন দেওয়ার জন্য পাবলিকরে সতর্ক বানিয়ে একটা করার জন্য একটা মানে সিস্টেম তৈরি করছে। প্রিয় দর্শক, তো আমি একটা আজকে ইনফরমেশন দেওয়ার জন্য এলাম। তো ইনফরমেশনটা হলো, আপনারা জানেন 12:10 এরকম একটা মেসেজ আছে সবার মোবাইলে। আমরা কিন্তু কম বেশি সবাই জানি, মানে যেগুলা মানুষ মোবাইল ইউজ করে সবার মোবাইলে এরকম একটা ইমার্জেন্সি একটা অ্যালার্ট আছে। তো অ্যালার্টটা মানে কি কারণে আছে, কি কারণ, এটা কিন্তু আপনারা কিছুতেই জানেন না। তো এই অ্যালার্টটার সম্পর্কে আমি মানে কিছুগুলো কথা আলোচনা করব। তো আপনারা এই অ্যালার্টটা আছে আপনার ভারত সরকারের তরফ থেকে। তো এই বস্তুটা আপনার একটা ইমার্জেন্সি অ্যালার্ম দেওয়ার জন্য পাবলিকরে সতর্ক বানিয়ে একটা করার জন্য একটা মানে সিস্টেম তৈরি করছে আমাদের ভারত সরকারে। তো এই সিস্টেমটা সম্পূর্ণরূপে মানে কাম করতেছে না নাই, এটা কিন্তু মানে সিস্টেমটা যে চালু করতেছে ওটা কিন্তু কর্তৃপক্ষ তারা কিন্তু জানে না। মানে ওই সিস্টেমটা সঠিকভাবে কাম করতেছে না, ওই করার জন্যই কিন্তু সঠিকভাবে কাম করতেছে না নাই, ওইটা করার জন্যই এই মেসেজটা দিয়ে ট্রাই করছে যে সিস্টেমটা মানে কাম করতেছে নাই। তো আপনারা দেখতে পারতেছেন মেসেজটা কিন্তু অলরেডি সবার মোবাইলে 12:10 মেসেজ আছে, তার কিছু সময় পরে আরও একটা মেসেজ আছে বাংলায়। তো এটা আপনার ভারত সরকারের তরফের থেকে এটা ইমার্জেন্সি অ্যালার্ট। এটা কোনো টেনশনের কারণ নাই। ধরেন ভারতের মধ্যে যদি কোনো উগ্রপন্থী বা কোনো ধরেন বাইরের দেশ থেকে কোনো হামলা টামলা যদি দেয়, এটা পাবলিককে সতর্ক করে দেওয়ার জন্য একটা কিন্তু সিস্টেম বানাইছে। ওই সিস্টেমটা হলো এটা। এই সিস্টেমটার দ্বারাই আপনি দেখতে পারতেছেন মেসেজ কিন্তু অলরেডি সবার মোবাইলে গেছে। যদি এরকম কোনো জরুরি কোনো অ্যালার্ম দেওয়ার লাগে, তো এরকমভাবে আপনার মোবাইলে মেসেজ দিয়ে দেবো, মানে সারা ইন্ডিয়ার মানুষে গম পেয়ে যাবো। তো মেন ভিডিও ছিল এটা। এটা না কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না। এই ভিডিওটা যত পারেন আপনাদের বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেন। তো আজকের মেন ভিডিও ছিল এটা। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।